পাহাড়ি ঢলের তোড়ে এবারও ভেঙেছে ফেনীর মুহুরী নদীর বেড়িবাঁধ, তলিয়ে গেছে লোকালয়। আরও জানবো সহকর্মী আরিফুর রহমানের কাছ থেকে। আরিফ, বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে কিনা একটু জানাবেন আমাদের। লোপা, মুহুরী নদীর পানি বিপদসীমার ২৮ সেন্টিমিটার নিচ দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। নিচ দিয়ে প্রবাহিত হলেও এখনো কিন্তু লোকালয়ে পানি ঢুকা বন্ধ হয়নি। আমি আপনাকে একটু পানি ঢুকার যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি। এখন হচ্ছে আমার হাতের ডানে, এটি হচ্ছে যে লোকালয়, এবং কি এখান থেকে ঠিক ২০০ গজ বামে রয়েছে মুহুরী নদী, যেখানে বাঁধ ভেঙেছে, সেখান দিয়ে এখনো পানি ঢুকছে। তবে উন্নতি হয়েছে ঠিক এতটুকু, যে সকল উঁচু বাড়ি রয়েছে সে সকল উঁচু বাড়ি থেকে পানি কিছুটা নেমেছে, এবং কি যে সকল নিচু বাড়ি রয়েছে সে সকল নিচু বাড়িগুলো কিন্তু এখনো প্লাবিত হয়ে আছে। তবে যে সকল নিচু এলাকাগুলো রয়েছে সে সকল নিচু এলাকার নতুন নতুন এলাকা কিন্তু নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। আমি এখানকার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটি জানিয়েছেন, এখন পর্যন্ত যে তিনটি স্থানে বাঁধ ভেঙেছে সে তিনটি স্থানে কাজ করা সম্ভব নয়। যদি পানির গতি আরেকটু কমে তাহলে তিনি কাজ করবেন। আমি যদি আপনাকে বলে রাখি যে এখানে ফুলগাজীতেও রয়েছে দুটি স্থান মুহুরী নদীর, এবং কি পরশুরামের একটি, মোট এই দুটি উপজেলায় ৯টি গ্রাম প্লাবিত হয়েছে। এখানকার বাসিন্দারা যেটি দাবি করছেন যে তারা কোনো ধরনের ত্রাণের সহযোগিতা তারা চায় না। তারা হচ্ছে যে এই যে প্রতি বছরে যে মুহুরী নদীর বাঁধ ভাঙে সে বাঁধের একটি স্থায়ী তারা একটি সমাধান চাচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আরেকটি বিষয় বলেছেন, যেহেতু এখানে ৭৩১ কোটি টাকার একটি বড় প্রকল্প প্রক্রিয়াধীন রয়েছে, এটি যদি একনেকে যদি অনুমোদন হয়ে থাকে তাহলে এই অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনের যে ভোগান্তি সে ভোগান্তি তারা রক্ষা পাবে। লোপা। আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।